আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন একটি চ্যানেল। আশা করি সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন। এই রান্নাটা খুবই সিম্পল একটি রান্না, আমরা সবাই জানি এই রান্নাটা। তারপরও কিছু কিছু আপু আছে যারা নতুন সংসার শুরু করেছে, যারা রান্নাবান্না জানে না, তাদের জন্য এই রান্নাটা ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা যেহেতু নতুন, সেহেতু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।